গত কয়েকদিনের টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পাহাড়ি ঢলে জাদুকাটা, চলতি নদী সহ সব নদ নদীর পানি কয়েক সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। সুরমা নদীর পানি বিপদসীমার কিছুটা নিচ দিয়ে প্রবাহিত হলেও কয়েক জায়গায় নদীর তীর ডুবে গেছে। পানি উন্নয়ন বোর্ডের জেলা কর্মকর্তা জানান, সুনামগঞ্জে ও ভারতের চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেলেও কোথাও বিপদসীমা অতিক্রম করেনি। আগামী কয়েকদিন সুনামগঞ্জে ও ভারতের চেরাপুঞ্জিতে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও বৃষ্টিপাত অব্যাহত থাকলে পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এখনও হাওরে পানি কম থাকায় বন্যার সম্ভাবনা নেই বলে জানান এই কর্মকর্তা। এদিকে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুন হাওলাদার জানান, গত 24 ঘন্টায় ভারতের চেরাপুঞ্জিতে 200 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী আরও কয়েকদিন এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে জানান। দর্শক, বন্যা পরিস্থিতির এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।